গুড মর্নিং ফ্রেন্ডস অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু শর্মিরসাতকাহন। আর আজকের আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে আমার মনটাও বেশ খুশি। কেন বলো তো? দেখো, সকাল সকাল সেজে গুজে নিয়েছি, কিন্তু আসলে ওই ক্লাবের আজকে খুঁটি পুজো। আর যেহেতু এবার 50 বছর পূর্তি, তো প্ল্যান করা হয়েছে যে 50 জন পুরুষ 50 জন মহিলা সব একরকম ড্রেসে, মানে হলুদ রঙের ড্রেস কোড করা হয়েছে। তো সবাই পরে ওখানে সেজে গুজে গিয়ে খুঁটি পুজো হবে। তো খুঁটি পুজোর পরে একটু মানে প্রসেশন করা হবে, যেহেতু 50 বছর ব্যাপারটা তো একটুখানি আলাদা বলো, তো সেজন্য ওখানেই যাচ্ছি। তো চেষ্টা করব ওখানেরও কিছু মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করার, আর তোমরা কিন্তু সাথে থাকো, ঠিক আছে? তো সত্যি আজকে খুব মজা লাগছে। তো সত্যি পুজো শুরুই হয়ে গেল, মা আসছে। তো দেখো, আমাদের উত্তরায়ণ ক্লাবের শুভ সুবর্ণ জয়ন্তী বর্ষ তো শুরু হয়ে গেছে, তার শুভ উদ্বোধন। তো দেখো, এখানে আমরা ছোট বড় মাঝবয়সী নারী পুরুষ সব নির্বিশেষে কিন্তু একসাথে বেরিয়েছি। আসলে এই পুজোরটাকে কেন্দ্র করে আমরা যেন এইভাবেই সবাই না একাত্ম হয়ে যাই, বুঝলে? আর দেখো, তোমাদের যেরকম বলেছিলাম যে 50 বছর, সেজন্য কিন্তু 50 জন ঢাকিরও ব্যবস্থা করা হয়েছে। সব কিছু মিলে সত্যি যেন অন্যরকম অনুভূতি। দেখো, আমরা সবাই মিলে ঠিক কতটা আনন্দ করছি। মানে এই পুজোটাকে ঘিরে আমাদের যে আনন্দ উদ্দীপনা, এটা যেন মানে কি বলবো, শেষ হয় না। আর সারা বছর আমরা এই কটা দিনের জন্য সত্যি অপেক্ষা করে থাকি। তাই ভাবলাম যে না, সেটা তোমাদের সাথে শেয়ার করি, তাহলে তোমরাও ফিল করতে পারবে, বলো? দেখো, র্যালি শেষে এখানে চলছে আমাদের হালকা মিষ্টি মুখ। শুভ অনুষ্ঠানে কি মিষ্টি ছাড়া চলে, বলো? তো জাস্ট দেখো একবার চোখ মুখের কি অবস্থা। ওখানে তো প্রচণ্ড আনন্দ হলো, আর এসে এখন বাড়িতে কোনো রকম আমি চোখে মুখে একটু জল দিয়ে ড্রেসটা ছেড়ে নিলাম। কারণ কি বলতো, রান্না করতে হবে। আর সকালবেলায় তো সব ওটস খেয়ে বেরিয়ে গেছি, আর দুপুরবেলায় ভাবলাম যে স্পেশাল দিন, একটু স্পেশাল কিছু রান্না করা যাক। রান্না করবো চিলি চিকেন আর ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের রাইসটা আমি রেডি করে রেখে গেছি, আর ওদিকে তোমার চিলি চিকেনের যে চিকেনটাকে ওটাও আমি ম্যারিনেট করে রেখে গেছি। এখন শুধু জাস্ট মানে করব। তো ঠিক আছে, দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে আমার চিলি চিকেনের চিকেনটাকে কিন্তু আমি ম্যারিনেট করে রেখে গেছি। কারণ কি বলো তো, ম্যারিনেশনটা বেশিক্ষণ সময় ধরে না হলে ব্যাপারটা সফট হবে না। আর এটাকে আমি ম্যারিনেট করেছি কি দিয়ে বলো তো? লবণ দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি অল্প কাশ্মীরি রেড চিলি পাউডার, আর একটা ডিম দিয়েছি, আর 2 চামচ দিয়েছি ময়দা, আর 3 চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। এটাকে দিয়ে সব কিছুকে দিয়ে মেখে এই যে ম্যারিনেট করে রেখে গেছি। আর দেখো, এখানে চিলি চিকেনের জন্য আমার আদা কুচনো, রসুন কুচনো লাগবে, ওটাও করে রেখে গেছি। এখানে ক্যাপসিকাম, লঙ্কা কুচি, আর পেঁয়াজের যে খোসাটা ওটাকেও ছাড়িয়ে রেখে গেছি। আর এদিকে দেখো, মানে ফ্রাইড রাইসের জন্য গাজর, বিনস, ক্যাপসিকাম, লঙ্কা সমস্ত রেডি। এখানে আমি যে কাজু আর কিশমিশটাকেও ভিজিয়ে রেখে গেছি, মানে সব কিছু রেডি, বুঝলে? এখন শুধু জাস্ট একটু বানিয়ে নেব। দেখো, আজকে আমি নতুন কড়াইয়েরও উদ্বোধন করছি। আজকে নতুন কড়াই রান্না করব। আর ওখানে এত হই হুল্লোড়, এত নাচানাচি, এত আনন্দ, মানে এখন মনে হচ্ছে কি আমার ভিতর থেকে আর কোনো কথা বেরোচ্ছে না। তো মেয়েকে বললাম যে বাবু, আমাকে একটুখানি ওআরএস গুলিয়ে দে, কারণ ওটা না খেলে আর শরীর একদম ডিহাইড্রেটেড হয়ে যাবে, ভালো লাগবে না। তো ওই দেখো, পেছনে পুপু আমাকে ওই ওআরএসের পাউচগুলো হয় ওগুলো গুলিয়ে দিচ্ছে। ওটা খেয়ে তারপরে রান্নাটা বসাবো। তো দেখো, এই রান্নাটা আমি সাদা তেল দিয়ে করবো, ঠিক আছে? চিলি চিকেনটা আগে বসিয়ে দিচ্ছি। চিলি চিকেনটা আগে করে নিই, তারপরে ফ্রাইড রাইসটা বানাবো।
তো দেখো আমি চিলি চিকেনটা এখন ভেজে নেব। এরকম লাল লাল করে আমি কিন্তু ভেজে নিচ্ছি চিকেন পিসগুলোকে। আর এখানে দেখো হয়ে গেছে ভাজা, কিছু ভীষণ মুচমুচে হয়েছে, বুঝলে, পুরো ক্রিস্পি। তো আমার চিকেন ভাজা কমপ্লিট, বুঝলে। এখন ওই ভাজার তেলেই আমি রান্নাটা করে ফেলবো। তো দেখো এখানে আমি এই ফোড়নে রসুন আর আদা যেটা কুচিয়ে রেখেছি ওটা দিয়ে দিব। একদম মানে শর্ট প্রসেসে আমার মতন করে করবো, বুঝলে। তো দেখো এটা একটু হালকা ভাজা ভাজা, মানে রস স্মেলটা চলে গেলে এতে দিয়ে দেব এই যে এই পেঁয়াজের যেটা আমি খোসাটা ছাড়িয়ে রেখেছি ওটা। একই সঙ্গে আমি ক্যাপসিকামটাও দিয়ে দিব, হ্যাঁ। আর যেটা লঙ্কা, এখানে আমি ছোট ছোট 3টে লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিব। তো এটা বেশিক্ষণ সময় লাগবে না, বুঝলে, করতে। জাস্ট একটু হালকা সতে করে নিলেই হয়ে যাবে। আর দেখো ওই ভাজতে ভাজতে না আমি এখানে সসটাও রেডি করে রেখেছি। এখানে আমি 3 চামচ টমেটো কেচাপ নিয়েছি, 2 চামচ সয়া সস নিয়েছি, আর 2 চামচ নিয়েছি রেড চিলি সস। আমি না এখানে সামান্য একটু নুন অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। নুনটা অবশ্যই যেটা স্বাদ মতনই দেবে। তো দেখো আমার পেঁয়াজগুলো কিন্তু ট্রান্সলুসেন্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন এতে আমি এই সসটা দিয়ে দেবো। তো দেখো আমি তৈরি করে রাখা যে সসটা না, ওটা কিন্তু দিয়ে দিচ্ছি। এতে আমি দেবো 1/2 চামচ মতন গোলমরিচের গুঁড়ো। টেস্টটাকে দেখো ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দেবো। তো দেখো এখানে আমি 1 কাপ নর্মাল জলে 1.5 চামচ মতন কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। তো দেখো এটা আমার ফুটে গেছে। এখন এতে আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিলি চিকেন কিন্তু একদম রেডি। জাস্ট কালারটা দেখো কি সুন্দর এসছে, আর স্মেলটাও সেই বেরোচ্ছে। ওই দেখলে ফুপু কি বলছে। তো এখানে আমি কড়াইতে না সাদা তেল দিয়েছি, আর তার সঙ্গে ঘি অল্প দিয়েছি, ঠিক আছে। ঘি বেশি দেইনি। আমি মেনলি ফ্রাইড রাইসটা মানে সাদা তেল দিয়েই করি, ফ্লেভারের জন্য অল্প একটু ঘি দিয়েছি। তো দেখো এখানে আমি এখন ওই গোটা গরম মশলাগুলো দিয়ে দেব। এলাচ দিয়েছি, লং আর তোমার দারচিনি দেবো, 2টো টুকরো করে রাখা তেজপাতা। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি না একবারই করে নিচ্ছি, সব আলাদা করে, মানে আলাদা করে করে আর ভেজে রাখছি না। কেন কি বলতো, এমনিতেই দেরি হয়ে গেছে আর সময় নেই এখন, বুঝলে, অত কিছু ঝামেলা করার। তো আগে আমি এই গাজরটা দিয়ে দেবো, কারণ গাজরটা ভাজতে একটু বেশি সময় লাগে। তাও তো কি বলতো, সব রেডি করে রেখে গেছিলাম বলে রক্ষে, না হলে এসে তোমার ওই সেদ্ধ ভাত খেতে হতো। একটা মোটামুটি ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি এখন বিনসগুলো দিয়ে দেবো। একসাথে না ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, আর 2টো জাস্ট লঙ্কা কুচিয়ে রেখেছি ওটাও দিয়ে দেবো। মানে নুন দিয়ে দিচ্ছি, তাহলে না ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সামান্য পরিমাণ। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন এতে আমি এই ভিজিয়ে রাখা কাজু কিশমিশ এগুলো একেবারে অ্যাড করে দিচ্ছি। আগে আর ভেজে তুলে রাখার মতো না সময় নেই, বুঝলি, আজকে এত তাড়াহুড়ো পড়ে গেছে। এটা অন্যদিন হয়তো আগে একটু ভেজে নেই, তো আজকে এখানেই দিয়ে দিলাম, এখানেই একবার একটু সাঁতলে নেব। আমি একবারে চিনি আর নুনটা দিয়ে দেবো, বুঝলে, তারপরে ভাতটা অ্যাড করবো, তাহলে সব মানে সব ভাতের সঙ্গে বেশ সুন্দর ব্যাপারটা মিশে যাবে। মানে এত তাড়াহুড়ো লেগেছে আর এত আমার শরীর অস্থির লাগছে, মানে আমি যে কি বলতে গিয়ে কি বলছি, প্লিজ তোমরা একটুখানি ইগনোর করো, হ্যাঁ। তোতলে যাচ্ছি, শুধু উল্টো পাল্টা বলে যাচ্ছি। পরে আমি একই সাথে এখানে নুনটাও দিয়ে দিচ্ছি। তো দেখো এতে আমি রাইসটাও অ্যাড করে দিচ্ছি। তো আমার অবস্থাটা একটু দেখো, মানে কি বলবো, মানে
ভাষায় প্রকাশ করতে পারছি না, ঠিক আছে? তোমরা হয়তো দেখে হয়তো ফিল করতে পারছো। আর কি বলো তো, মানে আমি খেয়ালই করিনি, মোবাইলটা না লো ব্যাটারি হয়ে গেছিলো, তো পরের কিছু যে মানে শ্যুট হয়নি সেটা আমি বুঝতেই পারিনি। তো এখন দেখছি যে কিছুই শ্যুট হয়নি। তো দেখো রাইসটা অ্যাড করার পরে আমি দূর থেকেই করছি, কারণ চার্জে বসানো ফোনটা আমার। তো রাইস দেওয়ার পরে না শেষে আমি ওতে গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি, আর নামানোর আগে জাস্ট অল্প ঘি দিয়েছি, কারণ আমি তো রান্না করার সময় তেলে ঘি খুব কম দিয়েছি। তো এটার মধ্যে একটু শেষে ঘি দিয়েছি যাতে গন্ধটা একটুখানি আসে। তো এই ব্যাস। আর দেখো এদিকে আমার চিলি চিকেনও কিন্তু রেডি। এখন মানে স্নান না করে আসলে তো আর খেতে পারবো না, স্নানটাই করে আসি। আর রান্নাঘর কি বলো তো, আজকে আর এখন গোছাতেও যাব না, রান্নাঘর যেমন আছে থাক, মানে থাক। কি বলবো বল, কথা জড়িয়ে যাচ্ছে জানো, মানে শরীর এত খারাপ লাগছে। তো স্নানটা করে আসি, স্নান করে এসে খাবো, খেয়ে পরে আজকে না এখন থাক, মানে রাত্রেবেলায় একবারে কিচেন পরিষ্কার করব, মানে আজকে আর পাচ্ছি না, বুঝলে? তো দেখো মানে ভালো জিনিস রান্না করেছি, একটু ভালোভাবে সার্ভ করবো, মানে সেই রকম শরীরের কোনো এনার্জিও নেই আর মানে সময়ও নেই, বুঝলে? ওই ডিরেক্ট কড়াই থেকেই একবারে দিয়ে দিচ্ছি, দাঁড়িয়ে দিই, অসুবিধা হবে। মানে আজকে এত যে মানে খারাপ লাগছে কি বলবো বলো। আর কি বলো তো, মানে চিকেনটা যে রেখে দিব তারও উপায় নেই, বুঝলে? কালকে আবার শনিবার, নিরামিষ। আর এই চিকেন বা যে কোনো মাটন, মানে এই মাংস টাংসগুলো না আমার ওই ফ্রিজে রেখে বেশি দিন হয়ে গেলে ওটা আর খেতে ইচ্ছা করে না, ওটা ভালো লাগে না। তো যার জন্য কাজ দেখো, এই যে এখানে মেয়ে স্যালাড কেটেছে, তো খেয়ে নেই, বুঝলে? কেমন হয়েছে গো? কত অসাম, ভালোই হয়েছে। আমি তখন নিজেও চেখেছি, যদিও চেখে আমি বুঝেছি যে না ভালোই হয়েছে, তবু ওদের কাছে একটু জিজ্ঞেস করলাম, বুঝলে ঠিক কি বলে। তো ইদানিং তো দেখছি আর রেস্টুরেন্টে গিয়ে ফ্রাইড রাইস আর চিলি চিকেন আর খাওয়ার প্রয়োজন নেই, কারণ ও যা বানাচ্ছে মানে এক কথা কি বলবো, অসাধারণ। তো বলো তো কিভাবে বানালাম, দেখলেই তো তোমরা। আজকে মানে চাপ তো ডেফিনেটলি ওদিকে তাল, আবার বাড়িতে এসে রান্নার তাল। আর বললাম যে মানে চিকেনটা আজকে না করলেই নয়, কালকে আবার শনিবার, মানে মনে হলো কি এটা স্নান করে যে আসলাম, আমার যুদ্ধ জয় করে আসলাম, বুঝলে? স্পেশাল ডেতে স্পেশাল খাবার। হ্যাঁ আজকে কিন্তু সব স্পেশাল। দেখো আমাদের ওখানে আজকে পুজোর উদ্বোধন হলো, আজকে একটু স্পেশাল ডিশ বানালাম, একটু অন্যরকম অন্য দিনের থেকে। আবার আজকে কিন্তু এই কড়াইটাও দেখো, নতুন কড়াই কিন্তু আমি রান্না করেছি। তো সবকিছু একটু স্পেশাল স্পেশাল হলো, ভালোই বলো? দারুণ।